চলে আসছি আমার সবচেয়ে ফেভারিট যে হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই টুডেজ ব্লগ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই। 1950 সাল থেকে 150 জনেরও উপরে আর্টিস্টরা মিলে 110 কিলোমিটার আর্ট গ্যালারি গড়ে তুলেছেন, যা বিশ্বের সবচেয়ে লম্বা আর্ট গ্যালারি হিসাবে পরিচিত। আর এই আর্ট গ্যালারি হচ্ছে স্টকহোম সাবওয়ে স্টেশনস, বিশ্বের সবচেয়ে লম্বা আর্ট গ্যালারি, যা আমি আজকে আপনার সাথে শেয়ার করব। স্টকহোম মেট্রোর 100টি স্টেশন রয়েছে, তার মধ্যে প্রায় 90টি স্টেশনই কিছু না কিছু আঁকা রয়েছে বা কোনো আর্কিটেকচার বা কোনো কিছু দিয়ে সাজানো রয়েছে। সো আমি আজকে চেষ্টা করব বিশেষ কয়েকটি আপনার সাথে শেয়ার করার, কারণ 100টি স্টেশনে আমি যেতে পারবো না। সো কিছু কিছু ইম্পর্টেন্ট বা সুন্দর যেগুলো, এইগুলো আপনার সাথে আমি আজকে শেয়ার করার চেষ্টা করব। স্টকহোমে অনেকগুলো স্টেশন, অনেকগুলো লাইন রয়েছে। সেন্টার থেকে আপনি শুরু করতে পারেন, বাট আমি এই রেড লাইন থেকে শুরু করতেছি। এই স্টেশনটির নাম হচ্ছে ওলবি। সো আমি এখান থেকেই আমার আজকের ভিডিও শুরু করতেছি। সো লেটস মুভ। এখন আরেকটি স্টেশনে আসলাম, এই রেড লাইনে। আমি এখন যে স্টেশনটিতে আসছি, এই স্টেশনটির নাম হইতেছে মাসমো। এটা তো মোটামুটি, তবে এখানে লাগে কিছুটা বিয়ে বাড়ি বা রাজা দিতেছে এরকম কিছুটা আর্ট করে রাখা হয়েছে, সিম্বলিক। সো এখন দেখি মাসমো স্টেশন। এইখানে রয়েছে, কার যারা খেলেন তারা চিনবেন। এখন যে স্টেশনটিতে আছি, স্টেশনটির নাম হচ্ছে স্টেডিয়ন। 1912 সনে স্টকহোমে অলিম্পিক গেমস হয়েছিল, আর এই অলিম্পিক গেমসটাকে স্মরণ করে রাখার জন্য এই স্টেশনটিতে খুব সুন্দর একটি আর্ট করে রাখা হয়েছে। সো আমি আপনাদেরকে এখন দেখাবো এই আর্টটি। যতগুলো আর্ট দেখেছি তার মধ্যে এটি ওয়ান অফ বেস্ট, মানে খুব সুন্দর লাগে এই আর্টটি। চিন্তা করতেছেন কী হতে পারে আর্টটি? চিন্তা করার দরকার নেই, আমি দেখাইতেছি এই আর্টটি আপনাদের এখন। চলে গো রেইনবো আর্ট। খুব সুন্দর পাথরের মধ্যে এই রেইনবো আর্টটি রাখা আছে, ফ্যান্টাস্টিক। আসলে আর্টটি খুব সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, বাট আমার কাছে খুবই ফ্যান্টাস্টিক লাগছে। আর এটা স্টকহোম সেন্টার থেকে মাত্র দুইটা স্টপ পরে মরবি সেন্ট্রাম ট্রেন নিলে এটাতে আসা যায়। 1973 সনে এই রেইনবো আর্টটি বানানো হয়। আসলে
অসম্ভব ভালো লাগে। এই পাহাড় কেটে তারা এই আন্ডারগ্রাউন্ড করছে, আর এই পাথরগুলো বা পাহাড়গুলো একটু আঁকা বাঁকা রয়েছে, তেরা বেঁকা রয়েছে, তারপরে এর ভিতরে আর্টগুলো করে। আসলে অসম্ভব ভালো লাগে, অসম্ভব সুন্দর লাগে। স্টকহোম আসলে অবশ্যই দেখবেন এই স্টেশনে আর্টগুলো ঘুরে ঘুরে। সো অলিম্পিক গেমসকে স্মরণ করে রাখার এর চেয়ে আর সুন্দর উপায় কী হতে পারে। এই স্টেশনটিতেও খুব সুন্দর করে আর্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই স্টেশনটির নাম হচ্ছে টেকনিস্কা হগস্কোলান। আর এই স্টেশনটি আমি যে রেইনবো ড্র করা যে স্টেশনটি দেখিয়েছি স্টেডিয়াম, এটার পর স্টেশনে এই টেকনিস্কা হগস্কোলান। এই স্টেশনটির ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলো হাতে দেখলে একদম পাথর, এর ভিতরেই তারা আর্ট করে, খুব সুন্দর করে বানাচ্ছে। আমি এখন যে স্টেশনটাতে আছি এটা হচ্ছে ওস্তেরমানস্টোরি। এটা স্টকহোম সেন্টারের একদম পরে স্টেশনে। দেখি এইখানে কি আছে। এই যে এইখানে অনেক কিছু আর্ট করে রাখা হয়েছে। আমি ওই প্রথম দিক থেকে যাই, ওইখান থেকে শুরু করি। এই আর্টগুলো কিন্তু পাহাড়ে খোদাই করে তারপরে আবার পাথর দিয়ে করা। মানুষের মুখ আর অনেক কিছু অবয়ব আঁকা হয়েছে। আসলে এগুলো বোঝা এত সহজ নয়। এই যে এইখানেও মিউজিকের কিছু সিম্বল, মিউজিক, ডান্স, অনেক আর্ট এইখানে রয়েছে। ট্রেন এসে গেল, আমাকে এখন অপেক্ষা করতে হবে এই ট্রেন যাওয়ার, তারপরে বাকিটা করতে পারবো। স্টকহোম সিটি বা স্টকহোম সেন্টার। এখানে আর্ট খুব সুন্দর জায়গা।
এখন স্টকহোম সেন্টারের ব্লু লাইনে। সো এই জায়গাটা খুবই সুন্দর, খুবই পপুলার। স্টকহোম সেন্টারে আসলেই ব্লু লাইনের যে ট্রেনগুলো যায় এই জায়গাতে আসলে এই জায়গাটি দেখা যায়। সো সামারে অবশ্য এখানে কিছু গাইড থাকে কিছু কিছু সময়, তারপর উপরের থেকে আপনি কোনো পেপারস বা ম্যাপ নেওয়া যায় যেখানে এই বিভিন্ন সুন্দর সুন্দর স্টেশনগুলোর ছবি সহ ডিটেলস দেওয়া থাকে কীভাবে যাওয়া যায়, এবং গাইডও থাকে সামারে। বাট এখন মনে হয় না, উইন্টারে আছে। সো সামারে যদি এখানে আসেন তাহলে উপরে যে তাদের বুথ রয়েছে যে কাজ করে এই টি সেন্টারে, সো তাদের সাথে যোগাযোগ করলে বা তাদের কাছে গেলে তারা কোনো সাজেশন দিতে পারে। আমি এখন আছি কুংস্ট্রা গার্ডেন বা কিংস গার্ডেন। সনে এই স্টেশনটিকে একটি আন্ডারগ্রাউন্ড খুব সুন্দর গার্ডেন বা রাজার বাড়ির গার্ডেনের মতো একটি গার্ডেনের রূপ দেওয়া হয়। খুব সুন্দর গার্ডেন বানানো হয় এই স্টেশনটির ভিতরে। সো এখন এই গার্ডেনটি দেখবো। গার্ডেনটি খুব পপুলার। আসলে অনেকে মনে করেন এটা হয়তো রাজ পরিবারের কোনো গার্ডেন বা কোনো হাইডিং গার্ডেন ছিল, তা সত্যি না। এই গার্ডেনটি ছিল আসলে তারা যখন এই খোঁজাখুঁজি করে বা ঘোরাঘুরি করে এই পাহাড়গুলো বিল্ডিংগুলো, তো অনেক জায়গাতে অনেক এই মূর্তিগুলো বা বিভিন্ন জিনিস পায় তারা, অনেক পুরাতন। সো এই জিনিসগুলোকে একত্রে করে একটা গার্ডেনের মতন বানিয়ে ফেলে। সো এইটি একটি হাইডিং বাগানের মতো হয়ে গেছে। তো চলেন দেখি এই বাগানটি। ওইখানে আসলে পরিবেশটা লাগে একদম থমথমে, বোঝা যায় যে একটা হাইডিং গার্ডেন। আসলে এই জায়গাতে আসলে পরিবেশটা অত্যন্ত ভালো লাগে, খুব নীরব, খুব সুন্দর পরিবেশ। বোঝা যায় একটা হাইডিং গার্ডেন, খুব চমৎকার এবং খুব পপুলার। আর টি সেন্টার ঠিক পরে স্টেশন হওয়াতে এই জায়গাতে মানুষ প্রচুর আছে। সো এখন নেক্সট স্টপেজে নেক্সট স্টেশন যাওয়ার ফলে ট্রেন দাঁড়ায় আসছে 1 মিনিট। সো শেষ করি। এখন আমি চলে আসছি 15শো শতাব্দীর একটি আইল্যান্ডে। এই স্টেশনটির নাম হচ্ছে রধোসেত। আর এই স্টেশনটি 1975 সনে 15শো শতাব্দীর একটি আইল্যান্ডকে স্মরণ করে বানানো হয়েছে। আইল্যান্ডটির কালার হয়তো এরকম ছিল। সো আমার কাছে এই স্টেশনটি খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে, একদম সম্পূর্ণ এরকম কালার। এই স্টেশনে আসলে মনে হবে যে অন্য কোনো গ্রহতে আছেন। ইটস ফ্যান্টাস্টিক।
ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার সবচেয়ে ফেভারিট যে স্টেশনটি, এই স্টেশনটিতে। কেন ফেভারিট একটু পরেই বুঝতে পারবেন। এই স্টেশনটিতে আসলে আমার কাছে লাগে যে আমি বাংলাদেশে চলে আসছি। একদম বাংলাদেশের একটা কালারফুল, বাংলাদেশের মতো একটা কালার, বাংলাদেশের ফ্ল্যাগের মতো একটা কালার রয়েছে এই স্টেশনটিতে। সো চলেন তাহলে দেখি এই স্টেশনটি। ইয়েস, আর এই স্টেশনটির নাম হচ্ছে সোলনা সেন্ট্রুম। এটাও ব্লু লাইনের একটি স্টেশন। এই যে এখানে দেখেন সবুজ এবং লাল এবং মাঝে মধ্যে গাছ আঁকা রয়েছে। আসলে এই স্টেশনটিতে আসলে একদম বাংলাদেশ ফিল পাই। সো ভিউয়ার্স, আমার আজকের এই ব্লগ আমি শেষ করতে যাচ্ছি। বলতে পারেন টি সেন্টার থেকে শেষ করতে পারতাম, বাট আমি চিন্তা করলাম আমার সবচেয়ে ফেভারিট যে স্টেশন, এই স্টেশনটা থেকেই শেষ করি। সো আমি এই সোলনা স্টেশন থেকে আমার আজকের এই ব্লগ আমি শেষ করতে যাচ্ছি। আর এই 110 কিলোমিটার লম্বা আর্ট গ্যালারিটি ওয়ার্ল্ডের লংগেস্ট আর্ট গ্যালারি হিসেবে খ্যাত। আপনারা ইন্টারনেট খুঁজলেও দেখতে পারবেন। আমি আমার ব্লগের একদম শেষ পথে চলে আসছি। আমার এই যতগুলো স্টেশন দেখাইছি, কোন আর্টটি আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসলে আরও অনেকগুলো স্টেশন রয়েছে, আর সবগুলোতে মোটামুটি ছোটো কিছু না কিছু রয়েছে, বাট আমি বড়গুলো বিশেষগুলো আপনার সাথে শেয়ার করলাম। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটাকে দেখতে থাকেন। বাই বাই।